হ্যালো অ্যান্ড ওয়েলকাম টু সরকারি পড়াশোনা। তোমরা যারা ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের ক্যান্ডিডেট আছো, এই ভিডিওটা তাদের জন্য। এই ভিডিওটার থেকে তোমরা যে আপডেটটা পাবে, সেই আপডেটটা কিছু জনের কাছে কিন্তু আনন্দের হবে এবং একইভাবে কিছু জনের কাছে কিন্তু দুঃখেরও হবে। কারণ দেখো, তোমাদেরকে জানিয়ে রাখি 25/4/2022 ডাব্লিউবিপিএসসির পক্ষ থেকে কিন্তু নোটিশ প্রকাশ হয় তোমাদের ক্লার্কশিপ রিক্রুটমেন্ট রিলেটেড। এবং সেই নোটিশে কি প্রকাশ করা হয়, সেই নোটিশে কিন্তু বেশ কয়েকজনের নাম প্রকাশ করা হয় এবং তাদের নোটিশে যেটা বলা হয়, তারা ক্লেম করেছিল ফর্ম ফিল আপের সময় ওবিসি এবং তার সাথে সাথে এমএসপি ক্যান্ডিডেট তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হওয়ার পর, তোমাদের টাইপিং টেস্ট হয়ে যাওয়ার পরও তাদের পুনরায় যখন রিচেকিং করছে ডাব্লিউবিপিএসসি, এবং রিচেকিংয়ের সময় কিন্তু তাদের ডকুমেন্টে ইনসাফিসিয়েন্ট ডাটা পাওয়া যায় এবং তাদের যে ক্লেম সেটা কিন্তু বাতিল করা হয়। অর্থাৎ যে সমস্ত এরকম ক্যান্ডিডেটের সংখ্যা কত আছে, এরকম ক্যান্ডিডেটের সংখ্যা কিন্তু 34। এই 34 সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু যারা ওবিসি অথবা এমএসপি কোটার থেকে তারা ক্লেম করেছিল এবং তোমাদের টাইপিং টেস্টের জন্য যে প্যানেল তাদের নাম ছিল সেখান থেকে কিন্তু টোটালি তারা বাতিল হয়ে গেল এবং তারা কোথায় চলে গেল, জেনারেল ক্যাটাগরিতে চলে গেল। জেনারেল ক্যাটাগরিতে যাওয়ার পর কিন্তু তাদের কম্পিটিশন আরও অনেকটা হার্ড হয়ে গেল এবং তোমাদের যে গ্যাপটা তৈরি হলো, 34 জনের যে গ্যাপ তৈরি হলো, সেই 34 জনের জন্য কিন্তু পুনরায় তোমাদের 34 জনের জন্য নতুন করে কিন্তু টাইপিং টেস্ট হওয়ার বা ডাব্লিউবিপিএসসি ডাকতে পারে। এবং এরকম কিন্তু এর আগের যে রিক্রুটমেন্ট, তোমাদের রিক্রুটমেন্ট তার আগের রিক্রুটমেন্টে কিন্তু এরকম একটা হয়েছিল এবং এর জন্য তোমাদের যে আনন্দের খবর যেটা বললাম, নতুন করে 34 জন কিন্তু টাইপিং টেস্টের জন্য সুযোগ পাবে, সেরকম একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। এবং অপর যে দুঃখের খবর সেটা হলো তোমাদের কিন্তু সম্পূর্ণ যে প্রসেস সেটাতে কিন্তু ডিলে হতে পারে। অর্থাৎ তোমাদের আরও কিছুটা সময় লাগবে, কারণ পুনরায় যদি আরও এরকম রিচেকিং হতে থাকে, এটাই তোমাদের যেটা ছিল এমএসপি এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য, সেমভাবে যদি এসটি এসসি ক্যান্ডিডেট বা আরও হতে থাকে সেক্ষেত্রে কিন্তু আরও টাইম লাগবে। এমনিতেই তোমাদের কিন্তু 34 যে ক্যান্ডিডেট আছে তাদের জন্য কিন্তু তোমাদেরও অনেকটা কিন্তু লেট হবে। এই সম্পর্কে নতুন আপডেট পেলে অবশ্যই আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আর যতটা আপডেট আছে আমি তোমাদেরকে জানালাম। নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও।